হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে যা দেখাচ্ছি তা সর্বনিম্ন দাম। এগুলো পাইকারি রেট হচ্ছে 50 টাকা পার পিস অ্যাভারেজ। এখানে অনেক আইটেম আছে, এক একটা বলতে গেলে অনেক সময় লাগবে, তাই শর্টকাট বলতেছি। ম্যাক্সিমামগুলোর রেট হচ্ছে 50 টাকা পার পিস। এগুলো হচ্ছে ছোটো বাচ্চাদের লাইটিং, পিভিসি, প্লাস্টিক। এগুলো বল জাতীয়, অনেক সুন্দর, অনেক নরম, বাচ্চারা খেলতে পারে। একদম ছোট বাচ্চা 6 মাস থেকে 1 বছর ভিতরে। এগুলো হচ্ছে ক্যাকটাস প্লাস বেকো। ক্যাকটাসগুলো হচ্ছে 300 টাকা পার পিস। আর ইয়াগুলো হচ্ছে বেবিগুলো হচ্ছে 70 টাকা থেকে শুরু করে 300 টাকার ভিতরে। আর এখানে যে স্প্রিং গাড়িগুলো আছে আর 4 চাক্কা যে গাড়িগুলো আছে, এগুলো সব স্প্রিং গাড়ি। এগুলো অনেক সুন্দর। এগুলো এক বক্সে 12 পিস থেকে 6 পিসও থাকে। তবে এগুলা যদি বক্স দাম বলি তাহলে পড়বে 300 থেকে 320 টাকা। আর যদি সিঙ্গেল পার পিস বলি তাহলে পড়বে 40 থেকে 50 টাকার ভিতরে। এগুলো অনেক সুন্দর, অনেক আকর্ষণীয়। এগুলো সব মেড ইন চায়না, এগুলো কোনো বাংলাদেশে হয় না। এটা হচ্ছে একটা ডোরিমনের বল প্লাস লাঠিমের মতো। এগুলো পার পিস হচ্ছে 100 টাকা। এটা হচ্ছে রেসিং কার অনেক রকমের হয়, সবগুলা রিমোট কন্ট্রোল। এগুলা পার পিস সর্বনিম্ন 250 থেকে 550-এর ভিতরে হয়। আর এগুলার এক একটা মডেল এক এক রকম, কালারও এক এক রকম। আমরা যে দোকান থেকে ইনপোর্টের মাল কিনি, আজকে আমরা সেই দোকানে আসলাম। অনেক মাল আমরা চকবাজার থেকে নিতে হয়, অনেক মাল আমাদের দোকানে দেওয়া যায়। এক ভিডিওতে ম্যাক্সিমাম ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করি পাইকারি রেট কত। আজকে আমরা যেখানে আসছি এটা হচ্ছে যেখান থেকে আমরা মাল কিনি, সেটা হচ্ছে চকবাজার বিসমিল্লাহ টাওয়ার। আমরা অনেক মাল এখান থেকে কিনি, অনেক মাল আমাদের দোকানে দেওয়া যায়। আমার আগের ভিডিওতে দেখাইছি, এটা হচ্ছে একটা দোলনা। এগুলো হচ্ছে পার পিস 1600 টাকা, অনেক সুন্দর। এগুলো অনলাইনে দাঁড়াতে দেখা যায় 4000 5000 টাকা বিক্রি করে। তবে দোলনা অনেক রকমের হয়, কিছু দোলনা 5000 টাকা বিক্রি করে, কিন্তু এগুলো পাইকারি রেট হচ্ছে 3000 থেকে 3200 টাকা। আমি দেখুন আজকে অনেক রকমের গাড়ি। এটা হচ্ছে পিরামিড টাইপের গাড়ি, 900 টাকা পার পিস। এগুলো অনেক সুন্দর। তারপর দেখানোর চেষ্টা করতেছি। তারপর এটা হচ্ছে ক্যাপ্টেন বাইক, বুস্টার বাইক। এগুলো এসিআই কোম্পানি, আরএফএল কোম্পানির। এগুলোর এমআরপি হচ্ছে 3600, পাইকারি রেট হচ্ছে 2000 টাকা। তারপর দেখানোর চেষ্টা করতেছি। তারপর এটা হচ্ছে বাচ্চাদের টুপি, অনেক সুন্দর। এগুলো পার পিস 65 টাকা কিনা, বিক্রি 200 250 এরকম। এগুলো মেড ইন চায়না, এগুলো বাংলাদেশে হয় না। এগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে স্পানার, ছোট বাচ্চারা খেলার জন্য। এগুলো 70 টাকা পার পিস। এগুলো অনেক সুন্দর, অনেক রকমের হয়। সাথে আছে পপিট। এটা হচ্ছে বাচ্চাদের ব্যাট প্লাস বালিশ। এগুলো পার পিস হচ্ছে 130 টাকা। এগুলা খুচরা বাজার বিক্রি করা হয় 500-600 টাকা। এগুলো অনেক সুন্দর। আমাদের ভিডিওতে আমরা অনেক রকমের খেলনা জিনিস দেখানোর চেষ্টা করি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তার জন্য আজকে আমরা যে ভিডিওটা আপনার সামনে উপস্থাপন করতেছি, এটা অনেক সুন্দর লাগবে, ভালো লাগবে। এটা হচ্ছে দোলনা, এটার সাথে একসাথে দুজন বসতে পারবে। এটা গ্যারান্টি দেওয়া আছে 120 কেজি ওজনের লোক বসতে পারবে। এগুলা পাইকারি রেট হচ্ছে 3000 আর হোলসেল প্রাইস 3000। এগুলা দারাজে বিক্রি করা হয় 5000 5500 টাকা। এই যে খেলনাগুলো দেখাচ্ছি, এগুলো পাইকারি রেট পার পিস অ্যাভারেজ 50 টাকা থেকে শুরু। এটা হচ্ছে একটা গিফট আইটেম, অনেক সুন্দর। এগুলো পার পিস 60 টাকা পিস। আর দোকানে বিক্রি করা হয় এক পিস করে 150 থেকে 250 টাকা। এগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে একটা পিভিসি বল। এটা হচ্ছে ঝুনঝুনানি, 60 টাকা পিস, 6 পিস এক প্যাকেটে থাকে। এগুলা বিক্রি করা হয় 200 টাকা। এটা হচ্ছে গোলপগুলো অনেক সুন্দর মানচিত্র। এটা হচ্ছে এক প্যাকেট
70 টাকা 12 পিস থাকে, এগুলো বাচ্চারা খেলে। এটা হচ্ছে পিভিসি বল, অনেক সুন্দর পিভিসি বল, এগুলো অনেক নরম হয় ছোট বাচ্চাদের জন্য, বিশেষ করে 1 বছর নিচে যে বাচ্চাগুলা, এগুলো পার পিস 18 টাকা পার পিস, এক বক্সে 18 পিস থাকে। এগুলা দেখলে অনেকগুলো কালার, অনেক সুন্দর। তবে যারা বড় মানুষ, এটা হচ্ছে বাবল গাম পার পিস, ছোটো আছে, ছোটোগুলো 10 টাকা পিস, বড়গুলো হচ্ছে 30 টাকা পিস, একসাথে 12 পিস নিতে হয়। এগুলো অনেক সুন্দর, এগুলো হচ্ছে বাবল গাম, বাচ্চারা অনেক এটা হচ্ছে চাইনা ক্যাকটাস, ওটার দাম হচ্ছে পার পিস 300 টাকা। অনেকগুলা কালেকশন আছে। হ্যালো, এই যে ক্যাকটাস, এটা হচ্ছে অ্যাকসেপ্ট রেসিং কার, এটার প্রাইস পড়বে শুধুমাত্র 400 টাকা। এই 400 টাকার ভিতরে অনেকগুলো কালার পাবেন। অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে রেসিং কার, এগুলার একই রেট। এটা হচ্ছে গ্লাসের সেট, এক সেট 120 টাকা পাইকারি কিনা। এগুলো লোকাল মার্কেটে 250-300 টাকা বিক্রি করা হয়। এগুলো হচ্ছে গিফট আইটেম, অনেক সুন্দর। এটা হচ্ছে শুধুমাত্র 70 টাকা বিক্রি করা হয়। এটা হচ্ছে আমার মেয়ে, আমাদের দোকান, এই বলগুলা পাইকারি 500 টাকা। এগুলো অনেক সুন্দর, এগুলো হচ্ছে কাতার ওয়ার্ল্ড কাপ, এগুলা অনেকগুলা কালার হয়। আর আমার মেয়ে অনেক কষ্ট করে সবগুলা বল পাইতেছে। আমরা এগুলা কিনে আনি হচ্ছে 500 টাকা পিস। এটা হচ্ছে অনেক সুন্দর। এগুলো হচ্ছে কালার পেন্সিল, এক প্যাকেটে 12 পিস থাকে। এগুলো পাইকারি কিনা 55 টাকা, আর আমরা লোকাল বিক্রি করি 1 পিস 10 টাকা। এটা হচ্ছে বার্থডে টুপি, এটাও অনেক সুন্দর, পার পিস 35 টাকা কিনা, বিক্রি হচ্ছে 150 টাকা। অনেক সুন্দর, জরি দিয়ে কাজ করানো। এগুলা সবচেয়ে ভালো চলে, কারণ আমাদের দোকানটা হচ্ছে মূলত ব্র্যাডিস দোকান। আমাদের দোকানে খেলনা, বার্থডে আইটেম, স্টেশনারি, ফুটবল, মোটামুটি সব জিনিসই রাখি। এগুলা পাইকারি দাম আমরা বলে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনাদের উপকৃত হন। কোথাও থেকে কিনতে গেলে যাতে বেশি টাকা না দিতে হয়, এটাই আমাদের মূল উদ্দেশ্য। এটা হচ্ছে ডল, সুইট হাট, এগুলো অনেক সুন্দর। এগুলো ছোটোগুলা পার পিস 70 টাকা, বড়গুলা পার পিস 120 টাকা। তার চেয়ে বড়গুলা পাইকারি হচ্ছে 220 টাকা। পুতুলের সাইজ আছে 12 ইঞ্চি, 24 ইঞ্চি, 42 ইঞ্চি, এক একটা 1 গ্রাম হয়। তবে বলে দেওয়ার চেষ্টা করতেছি, ধ্যান থেকে কিনুন, যাতে বেশি না ঠকেন, এটাই আমাদের মূল উদ্দেশ্য। এই যে উপরে মাথার যে
লাভ লেখা আছে, এগুলা পাইকারি হচ্ছে। আর্টিফিশিয়াল ফুল অনেক সবাই পছন্দ করে, এগুলো হচ্ছে গোলাপ বিভিন্ন রকমের হয়। এই আর্টিফিশিয়াল ফুল এক স্টিক পার পিস 10 টাকা পরে, একসাথে 6 পিস স্টিক করা হয় 60 টাকা। এগুলো অনেক সুন্দর, এগুলা সবাই পছন্দ করে এবং বিভিন্ন অনুষ্ঠানে থেকে নেওয়া হয়। এগুলা পার পিস 10 টাকা আর 6 পিসের স্টিক 60 টাকা। আর লোকাল মার্কেটে বিক্রি করা হয় 200 থেকে 300 টাকা। এগুলো অনেক আকর্ষণীয়, এটার ভিতরে সহজে ময়লা ভরে না, ময়লা ভরলেও পরিষ্কার করা যায়, এমনকি পানি দিয়ে ধোয়া পর্যন্ত যায়। এগুলো হচ্ছে সাজানোর জন্য, এগুলো পুরা ফ্রেম সহ 150 টাকা। এগুলা পাইকারি রেট বিভিন্ন। এটা হচ্ছে বাঘ, পার পিস 70 টাকা পিস। বাঘেরও সাইজ হয়, ছোটো বড় হয়, বড়গুলো হয় 120 টাকা। এগুলো অনেক সুন্দর, ভিতরে ফুল থাকে। এটা আর্টিফিশিয়াল গাছ, এগুলা বড় সাইজ 100 টাকা পিস এগুলা। আর এটা হচ্ছে গোল্ড প্লেট, 50 টাকা থেকে শুরু হয়, ম্যাক্সিমাম 500 বিক্রি থাকে। এই গোল্ড প্লেটগুলো সহজে রং ওঠে না, ওরা 6 মাসে ওয়ারেন্টি দিয়ে বিক্রি করে। এগুলা মেড ইন চায়না থেকে ইম্পোর্ট করা হয়। এগুলো হচ্ছে নেকলেসগুলো হচ্ছে 200 টাকা থেকে শুরু, 500-র ভিতরে ম্যাক্সিমাম আইটেম 200 থেকে 500 ভিতরে সীমাবদ্ধ। এগুলো অনেক সুন্দর, আকর্ষণীয়, এগুলো দেখলে মনে হয় স্বর্ণের মতো। এগুলো কসমেটিক, এগুলো পার পিস 10 টাকা বিক্রি করে। এগুলো আবার লোকালও বিক্রি করে, খুচরা বিক্রি করে। খুচরা কিনতে গেলে 40 টাকা 50 টাকা পার পিস। চকবাজারে খুচরো বিক্রি করে, আবার পাইকারিও বিক্রি করে। একই জায়গায় একই রকম হয়। খুচরা কিনতে গেলে দাম 3 গুণ বেশি, আর পাইকারি কিনতে গেলে দাম অনেক কম। এগুলো হচ্ছে চকবাজারের নিচতলা লোকাল বিক্রি করে অনেক দামে। আর উপর থেকে কিনতে গেলে, পাইকারি কিনতে গেলে অনেক সস্তা কেনা যায়, তবে সস্তা কিনতে গেলে একসাথে 12 পিস নিতে হয়। আর খুচরা কিনতে গেলে 1 পিসও বিক্রি করে, তবে টাকার পরিমাণ 3 গুণ বেশি। যার কারণে এগুলো হচ্ছে গোলার সেট, এগুলো পার পিস 20 টাকা থেকে শুরু, 100 টাকার ভিতরে সব সীমাবদ্ধ। এগুলো অনেক সুন্দর। ওরও খুচরা বেচতে দাম বেশি নেয়, আর পাইকারি বেচতে দাম কম নেয়, এটি স্বাভাবিক। এটা হচ্ছে গলার নেকলেস প্লাস কানের দুল একসাথে, এগুলো 500 টাকা। কানের দুল প্লাস নেকলেস অনেক সুন্দর, 6 মাসের ওয়ারেন্টি আছে। এগুলা সহজে নষ্ট হয় না, কালার ডিসকালার হয় না, ওই ব্যাপারে ওরা গ্যারান্টি দেয়। 6 মাসের ভিতরে কোনো কিছু হইলে ওরা আবার কালার করে দিব। এগুলো অনেক সুন্দর দেখতে, হুবহু গোল্ডের মতন। এগুলো গোল্ড প্লেট, এগুলা অনেক আকর্ষণীয়। এগুলা গ্যারান্টি 6 মাসের। এগুলার ধরতে গেলে স্বর্ণের মতোই। এগুলা মানুষ পাইকারিও বিক্রি করে, খুচরো বিক্রি করে। খুচরা বিক্রি করলে একটু বেশি দামে বিক্রি করে, আর পাইকারি বিক্রি করলে কম দামে বিক্রি করে। পাইকারি নিতে গেলে একসাথে 3 পিস 4 পিস নিতে হয়। এটা হচ্ছে আংটির দোকান, আংটিও সেম পার পিস 10 টাকা। খুচরা বিক্রি করলে 50 টাকা পিস। এগুলো কানের দুল সেম 10 টাকা পিস। এগুলো হচ্ছে হাতের চুড়ি, একসাথে মিনিমাম 3 জোড়া কিনতে হয়, আর 1 জোড়া কিনলে দাম বেশি। এগুলা নর্মালি 150 টাকা থেকে শুরু হয়, জোড়া 150 টাকা। আবার পাইকারি কিনলে 70 টাকা 1 জোড়া। 1 বক্স কিনলে 6 পিসের 1 বক্স থাকে, 1 বক্স কিনলে আবার পাইকারি দাম পাওয়া যায়। আর 1 পিস করে কিনলে এগুলোর দাম অনেক বেশি নেয়। ওরা খুচরাও বিক্রি করে, পাইকারিও বিক্রি করে। এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল ফুল, অনেক সুন্দর। আমরা আরেকটা দোকানে আসছি, এগুলা সেম
এগুলা একতোরা বলতে একটা ইয়ার ভিতরে যেগুলো আছে এগুলো বলা হয় একতোরা হচ্ছে 250 টাকা পাইকারি। একতোরাতে প্রায় 10 থেকে 15 স্টিক থাকে, মানে 15টা ফুল থাকে। এগুলো অনেক সুন্দর আকর্ষণীয়। ওরা খুচরো বিক্রি করে, পাইকারিও বিক্রি করে। এগুলা অনেক সুন্দর, দেখলে অনুভব করা যায়। এগুলা আর্টিফিশিয়াল ফুল, কিন্তু দেখতে মনে হয় যে বাস্তবের যে গোলাপ, ওই গোলাপের মতো হয়। এগুলা ওরা পাইকারি বিক্রি করে 250 টাকা, খুচরা বিক্রি করে একটু বেশি, তবে দেখতে অনেক সুন্দর। এগুলা ঘর সাজানোর জন্য অতুলনীয়, অনেক আকর্ষণীয়। এগুলো হচ্ছে চকবাজার মদিনা টাওয়ার গ্রাউন্ড ফ্লোর, মানে নিচতলা। এগুলা অনেক রকমের হয়, যদি কেউ বাস্তবে দেখে তাহলে বুঝতে পারবে যে কত সুন্দর, অনেক আকর্ষণীয় এগুলা। আমরা তো করে এসি করলে এরপরে নিয়ে পাঁচ পিছনে সবটা ইয়া করলে আর সুন্দর হইব। কোনটি কত কিছু ওরটা আর মিডিয়ামটা তুমি জানিস নাকি 350 টাকা। এবার 350 টাকা কোনটা এইটা এবার সেকেন্ড লেভেলটা ওই সেকেন্ড লেভেলটা 350 বাবা এটা নেবা, এটা তো করে আছে। বাবা পুতুল নেবা, পুতুল আছে না দোকানে? এরকম পুতুল আছে না?
রবিবা নতুন মানে ছোট হয়ে যায় বিভিন্ন মডেল পাইছে আগে পাইকারি না আমি কোন তিনটা ছিলাম তুমি কোন তিনটা বেগুনি নাই তো বড় ডিম বড় পান্ডাকে তুলবো বাবা কোনটা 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 এটা ওপর সবচেয়ে বড় হচ্ছে ওইটা না আর উপরটা কোনটা কোনটা এটা ছোট ভাই নিয়ে হলো একটু সমস্যা না গো একটা লইলে লইলে হ্যাঁ হ্যাঁ তো লইলে তো মাঝে কত কিছু ফটো 20 নাম্বার সেট দুয়া বলে দুয়া বলে ये তোর বক্সটা তুমি এলাম করে নিয়ে এলাম না ইডির মধ্যে ইডির মডেল নতুন মামা মামা এটা কত বলে না বললে এটা 120 টাকা, কিন্তু না বললে এটা জিনিসটা ইয়ে লাগে।